না গাইস, আজকে কোনো ফুড ব্লগ না। আজকে আমরা চলে যাচ্ছি এই মাঝরাত্রে কোথায়, চলো দেখা যাক কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো চলে এসেছি আমরা অভিষেক মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। কী করতে আসলাম এই দোকানটাতে? তো এই দোকানটাতে মেইনলি ফ্রিজ, এসি, টিভি, এয়ার কুলার সব কিছুই পাওয়া যায় বলতে গেলে। আর মেইনলি আজকে এসেছিলাম আমার ফ্রিজ নিতে। তো এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফ্রিজ ছিল, তার মধ্যে থেকে এই ব্লু কালারের এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে। তো ইন্টেরিয়ারটা তোমরা দেখে নাও। ইন্টেরিয়ার বলতে গেলে এই ভোল্টাসের ফ্রিজ ছিল এটা। ইন্টেরিয়ার পার্সোনালি খুব ভালো লেগেছে। আর বাট নিচে সবজি রাখার জায়গাটা একটুখানি লুজ ছিল। এখানে দেখতে পাচ্ছ গোদরেজের ফ্রিজ আছে, এখানে এয়ার কুলার, উপরে মিক্সি, আরও অনেক অনেক কিছু। এখানে এসি আছে, আর এখানে লাইন দিয়ে দেখতে পাবে সব ডাবল ডোর রেফ্রিজারেটর। তো আমার পার্সোনালি পছন্দ হয়েছিল whirlpool-এর এই ফ্রিজটা। পুরো আয়নার মতো ছিল ভাই ফ্রিজটা। তো অ্যাট দ্য এন্ড এই ফ্রিজটাকে চুজ করা হলো।